everyone, Assalamu alaikum. Welcome back to online English class. My dear learners, how are you all? Hope you are fine. I'm Mansura, your English teacher. Today I will discuss question 6. Use appropriate sentence connectors in the blank spaces of the following passage. You have 5 marks. Let's have a look at the text. I will translate it into Bangla so that you can clearly understand the meaning. Once there lived a grasshopper and an ant. যে একদা বা এক সময় দেয়ার লিভড এ গ্রাসহপার যে একটি ফড়িং অ্যান্ড একটি পিঁপড়া বাস করত। দ্য অ্যান্ট ওয়াজ হার্ডওয়ার্কিং যে পিঁপড়াটা ছিল অনেক হার্ডওয়ার্কিং পরিশ্রমী। অন দ্য আদার হ্যান্ড অর অন দ্য কন্ট্রারি দ্য গ্রাসহপার ওয়াজ লেজি। অন দ্য আদার হ্যান্ড অন্যদিকে, অন দ্য কন্ট্রারি বিপরীত দিকে, দ্য গ্রাসহপার ফড়িং ওয়াজ লেজি অলস ছিল, ফড়িং অলস ছিল। Therefore, so he idled away his time dancing and sleeping. এই যে therefore যে যেহেতু এখানে দেখা যাচ্ছে যে was lazy অলস ছিল, এর ফলে বা so সুতরাং he idled অলস সময় সে পার করত, idled away his time তার সময়, dancing নেচে, and স্লিপিং ঘুমিয়ে। সে তার যে সময় সে অলস ছিল এই জন্য দেয়ারফোরটা ব্যবহার করেছে সুতরাং বা এর ফলে হি আইডল যে তার সময় অলসভাবে পার করত, হিজ টাইম ড্যান্সিং অ্যান্ড স্লিপিং নেচে এবং গান গেয়ে। Besides, he sometimes advised the ant not to work so hard. যে এছাড়া বা পাশাপাশি he sometimes মাঝে মাঝে advised the ant যে পিঁপড়াকে উপদেশ দিত নট টু ওয়ার্ক সো হার্ড যে কঠোর পরিশ্রম করো না। বাট হাউএভার, বাট অর্থ কিন্তু, হাউএভার হচ্ছে যাই হোক, দ্য অ্যান্ট পেইড নো হিড টু দ্য গ্রাসহপার। যাই হোক বা কিন্তু দ্য অ্যান্ট যে পিঁপড়া পেইড নো হিড টু যে মনোযোগ দিত না দ্য গ্রাসহপার যে ফড়িংকে বা ফড়িংয়ের কথায় সে কোনো মনোযোগ দিত না। Rather, instead, বরং বা এর পরিবর্তে যখন কোনো একটা ডিসিশন সে মানে নেয় তো তার পরিবর্তে কথা বলার সময় আমরা কানেক্টরটা রেদার বা ইনস্টেড ব্যবহার করেছি। পরিবর্তে হি কন্টিনিউড টু ওয়ার্ক হার্ড যে সে কঠোর পরিশ্রম করত, গ্যাদারিং ফুড খাবার সংগ্রহে, ফর দ্য কামিং উইন্টার্স যে সামনে আসছে শীতের জন্য সে তার খাবার সংগ্রহ করত। Meanwhile, as usual, meanwhile এদিকে as usual হচ্ছে সচরাচর বা যথারীতি, winter came যে শীত আসলো, covering everything সব কিছুকে আবৃত করলো, with snow যে তুষার দিয়ে, the surface of the earth went under the snow cover যে ভূপৃষ্ঠ বা পৃথিবীর উপরিভাগ went under চলে গেল the snow cover যে snow cover তুষারের আবরণে ভূপৃষ্ঠ কিন্তু কি গেল নিচে তলিয়ে গেল, ওয়েন্ট আন্ডার হচ্ছে নিচে তলিয়ে গেল। As a result, consequently, the grasshopper could not find any food. As a result, এর ফলে consequently হচ্ছে ফলে, the grasshopper could not find যে ফড়িং খুঁজে পেল না any food কোনো খাবার। As a result এবং consequently একই কথা। consequently আমরা ব্যবহার করব যখন কোনো ঘটনা একের পর ঘটছে তার ফলাফল যখন আমরা প্রকাশ করব তখন তার ফলাফল প্রকাশ করার আগে সেই সেন্টেন্সটার আগে আমরা কনসিকুয়েন্টলি কানেক্টর ব্যবহার করব। আনফর্চুনেটলি হি হ্যাড নাথিং ইন স্টক যে দুর্ভাগ্যজনকভাবে হি হ্যাড নাথিং যে তার কিছুই ছিল না ইন স্টক অর্থাৎ মজুতে। লেটার দেন তখন বা পরিশেষে হি ওয়েন্ট টু দ্য অ্যান্ট ফর হেল্প যে সে পিঁপড়ার কাছে গেল সাহায্যের জন্য। দ্য অ্যান্ট গেভ হিম সাম ফুড ফর দ্য ডে যে অ্যান্ট পিঁপড়া তাকে কিছু খাবার দিল ফর দ্য ডে সেই দিনের জন্য। ইভেনচুয়ালি ফাইনালি দ্য লং উইন্টার ওয়াজ অ্যাহেড অবশেষে বা পরিশেষে দ্য লং উইন্টার দীর্ঘ শীত ওয়াজ অ্যাহেড সামনে অনেক বড় দীর্ঘ শীত। অ্যান্ড দ্য গ্রাসহপার ওয়াজ রিয়েলি ওরিড অ্যাবাউট হিজ সার্ভাইভাল যে গ্রাসহপার ফড়িং সত্যি রিয়েলি সত্যি চিন্তিত বা ওরিড উদ্বিগ্ন অ্যাবাউট হিজ সার্ভাইভাল যে তার বেঁচে থাকা নিয়ে সে সত্যি চিন্তিত বা উদ্বিগ্ন।
তোমরা লক্ষ্য করে দেখো এখানে যে প্রত্যেকটা ব্ল্যাঙ্কসে ডাবল কানেক্টার্স, যে কোনো একটি কানেক্টার্স দিলেই তোমাদের আনসারটা সঠিক হবে, তবে তোমরা ডাবল দিবে না, তোমরা একটাই দিবে। আমি পসিবিলিটি দেখানোর জন্য যে সঠিক আনসার এটাও হতে পারে এটাও হতে পারে, সেই কারণে আমি দুইটা কানেক্টার্স ব্যবহার করেছি। Thank you very much. Hope you enjoyed this class. If you want more classes from this channel, subscribe these channels, click the bell icon, get the notification.